এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। আমরা প্রথমত আমরা পরিচয় দেন। আমার নাম মোহাম্মদ সোহেল। একটু জোরে বলেন, আমরা ভিডিও এডিট করি না। আমার নাম মোহাম্মদ সোহেল, বাসা পশ্চিম বাগিচাগাঁও। উনি মূলত আসেন সার্ভাইকাল প্রবলেম নিয়ে আমার কাছে। ওনার বলা হয়েছে ওনার C5-C6-C1 খারাপ। এটার কারণে ডাক্তার সাহেব ওনাকে একটা কলারও করাই দিয়েছেন অলরেডি, দীর্ঘদিন যাবত আছে। ওনার এই এক্সরে প্লেট রিপোর্ট, এক্সরে প্লেট ওর বলা হয়েছে এখানে ডিক্স চাপ দিচ্ছে, এটা দিচ্ছে, এটা দিচ্ছে, কিন্তু আসলে এটা জোড়া লাগিয়ে গেছে, এটা একেবারেই কাছে নাই। অপরদিকে উনি এখানে স্বর্ণাপন্ন হন, হওয়ার পর ওনাকে ওষুধ দিয়েছে 15 দিন উনি 1 মাস উনি খাইছেন। খাওয়ার পরে যাই হোক কিছুদিন চলছে, চলার পরে আবার উনি স্বর্ণাপন্ন কুমিল্লা মেডিকেল সেন্টারে এখানে হওয়ার পরে ওনাকে দিয়েছে ঘাড়ে একটা কলার। আসলে মূল সমস্যা হইল এটা না দিলে ওনার বডি সুদ্ধা নড়ে, ওনার বডি সুদ্ধা নড়ে, বডি আর মানে ঠিক থাকে। আবার এদিক থেকে ওইদিকে করতে গেলে কি হয়, প্রচন্ড পেইন হয়। আচ্ছা, তো অপর দিকে আমরা এই রোগটা নিয়ে আসলে যে কাজটা করি, সবার প্রথমে আমরা এই রোগটা নিয়ে যখন কেউ আসে আমাদের কাছে সার্ভাইকাল প্রবলেম নিয়ে, তখন আমরা ওনাকে চেক করি এইভাবে। আমরা চেক করি এইভাবে, এই যে এই হিপ জয়েন্ট আর এইদিকে খেলে না, একটু খেলে না। তো এইখানে চিকিৎসা না করে ওনার যদি আমরা এখানে সার্ভাইকাল কলার দিয়ে যদি চিকিৎসা করি তাহলে উনি টিকবেন না। অপরদিকে ওনার পায়ের পাতা এটা একেবারে ড্রপ হয়ে গেছে, এটা নাই, এটা আজ ড্রপ যাকে বলি আমরা। এদিক থেকে দেখো, পাটা একটু বাস করে দেখো, এখানে আর কোনো গ্যাপ নাই। এটা ঘুম থেকে ওঠার পরে যখন মাটিতে পা রাখে তখন কি হয়, এখানে সব থাকে। এটা আমি এরকম ঠিক করে দেবো, স্বাভাবিক নাই। আচ্ছা, এটা অপর দিকে এই হিপ জয়েন্ট এটা এখানে যাও, এটা এখানে ভালোভাবে খেলে না, যার কারণে মেরুদণ্ড এই না খেলার কারণে উনি জোর করে হাঁটাচলা করার কারণে কম দিচ্ছে, মেরুদণ্ড মানে ঠিকভাবে কাজ করতে পারে নাই। কাজ করতে না পারার কারণে ওনাকে আটকে ফেলছে। রোগটা হচ্ছে HLA-B27 পজিটিভ এবং অ্যাঙ্কোলাইজিং স্পন্ডালাইটিসে আক্রান্ত উনি। তা আমরা ওনার চিকিৎসা এখন শুরু করে নিই। আমরা চিকিৎসার জন্য প্রাথমিক টেস্ট করা পরীক্ষা যেটা আমরা ফিজিক্যাল টেস্ট করি, আমরা ফিজিক্যাল টেস্ট করলাম। তাই ফিজিক্যাল টেস্টের পর আমরা চিকিৎসা আওতায় নিব একটু পরে। আমরা আমাদের এখানে যে কেউ সার্ভাইকাল প্রবলেম এবং হিপ জয়েন্ট অথবা কিনা বলে অথবা মেরুদণ্ডে যে কোনো সমস্যা নিয়ে আসলে আমরা সবার আগে হিপ জয়েন্ট চেক করি, এবং হিপ জয়েন্ট চেক করার পরে আমরা প্রথম সেশনে কাজ শুরু করি। আচ্ছা, ঠিক আছে। উপরে উঠে নিচে উঠে এখন উপরে উঠে নিচে উঠে নরম নরম নরম। নরম, একদম নরম।
এদিক দিয়ে উপরে নিয়ে নিচে নিবার হ্যাঁ গাটা করেন ডানে করুন বাঁয়ে করুন হ্যাঁ ওইদিক উপরে নেন নিচে নামান যে আমরা প্রথম সেশনের চিকিৎসা শেষ করি ওনার তাই ওনার এখন আপনার কাছে কেমন মনে হচ্ছে করুন আপনাদের গাড়ের যে সমস্যাটা ছিল মানে গাড় ব্যথা সেটা এখন কত পার্সেন্ট অনেকটাই ভালো 10% বা 10 বা 20% এই আছে আমরা 20% মেনে নিলাম কোনো সমস্যা নেই কারণ আমাদের 20% মধ্যে কোনো অসুবিধা দেন নিজের আমার হ্যাঁ তাইলে আমরা বলবো যে ওনার এই কলারটা সার্ভাইকেল কলারের কি প্রয়োজন কোনো প্রয়োজন নাই আপনি খুশি তো মানে এই যে আজকের চিকিৎসায় এইটুকু তো কেউ দিতে পারে না আপনাকে না এটা দেখতেছি এখন দেখতেছি না মা উপরে